হলো তার বাংলা ভাষা কি যে সুমধুর আমারও এক ভাষায় আছে শীতল গীতল সুর নাম হলো তার বাংলা ভাষা অমর একুশ আমাদের প্রাণের স্পন্দন আমাদের ঐক্য চেতনা ও একাত্মতার শিকড়কে সজীব ও শক্ত করে তুলেছিল একুশের রক্তের ধারা তাই বাংলা ভাষা সাহিত্য ও সংস্কৃতির বিকাশে একুশের ভূমিকা তাৎপর্যপূর্ণ একুশের চেতনায় শানিত হয়ে দেশের কবি সাহিত্যিক শিল্পীরা তাদের লেখনীতে সুরে এবং তুলির আচরে সরব হয়ে ওঠেন গভীর দেশপ্রেমের জাগরণে প্রতিবাদ ও প্রতিরোধের দীপ্ত প্রত্যয়ে সুর ও গানের মধ্য দিয়ে একুশের চেতনার স্ফোরণ ঘটে সর্বস্তরের মানুষের মনে আর সে সুর ও গান যদি হয় শুদ্ধ ও স্বচ্ছ নির্মল ও পবিত্র তাহলে তার কথাই নেই হ্যাঁ দর্শক আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এমন কিছু সুর ও গান যেগুলো শুদ্ধ যেগুলো গাওয়া এবং শোনা বৈধ মাতৃভাষা বাংলা এবং বায়ান্নর চেতনাকে সুরের তালে বৈধ ধারায় মর্মে ধারণ করতে চাইলে এ জাতীয় গানগুলোই আমাদের আসল প্রয়োজন তো চলুন পরিচিত হওয়া যাক কয়েকটি নির্মল গানের সাথে বাংলাতে গাহি গান তোমাদেরই দান সে বাংলা আজি যেন হয়েছে বিরান সে ব্যথায় আজ মন কেঁদে মরে সে ব্যথায় আজ মন কেঁদে মরে জীবন দিল যারা ভাষার তরে হাজার সালাম আজ তাদের প্রতি এই গানে যারা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়ে অমর হয়ে আছেন তাদের প্রতি হাজার সালাম নিবেদন করে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানানো হয়েছে সঙ্গে সঙ্গে বর্তমান বাংলা ভাষার দুরবস্থার প্রতি নজর দিয়ে বাংলা ভাষার অপব্যবহারের জন্য দুঃখবোধ করে মানুষকে সচেতন করা হয়েছে গানটি লিখেছেন বাংলাদেশের সারা জাগানো সাংস্কৃতিক ব্যক্তিত্ব মাওলানা আইনউদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি রাখতে পারি যেন সুষ্ঠ মতে আমানত দিয়ে গেছো মোদেরই হাতে রাখতে পারি যেন সুষ্ঠ মতে সেই করুণা চেয়ে প্রভুর তরে সেই করুণা চেয়ে প্রভুর তরে জীবন দিল যারা ভাষার তরে জীবন দিল যারা দেশের তরে হাজার সালাম আজি তাদের তরে গাছ কখনো যায় কি ভুলে তার শিকড়ের টান বাঁচাতে স্বদেশ আমরা ধরেছি বর্ণমালার গান বর্ণমালার গান রচনা করেছেন হুসাইন আল হাফিজ সুর দিয়েছেন আহমদ আবদুল্লাহ গেয়েছেন আহমদ আবদুল্লাহ মাহফুজ আলম তাওহিদ জামিল আবির হাসান রিফাত রহমান ও সিফাত রহমান বর্ণমালার গানে ফুটে উঠেছে বাংলাদেশের মাটি ও মানুষের সাথে যেভাবে আমাদের মায়ের ভাষা মিশে আছে যা কখনো বাদ দেওয়া সম্ভব নয় আমরা বাংলাদেশের মানুষ আমাদের ভাষা বাংলা কেউ জোর করে আমাদের থেকে বাংলা ভাষা কেড়ে নিতে পারে না সে সত্য কথা এই সঙ্গীতের মধ্য দিয়ে ফুটে উঠেছে বাংলায় বলি কথা আমি বাংলায় গাই গান বাংলায় বলি কথা আমি বাংলায় গাই গান বাংলায় বলি কথা আমি বাংলায় গাই গান বাংলায় বলি কথা পিচ ঢালা পথটা রক্তে হলো লাল হলো শিমুরের ফুল রক্ত চূড়ার ডালে বর্ণমালা দোলে অ ক খ জার নাই তুল সারেগা জাফর ফিরোজ লেখা সালাম লিখেছে মা সালাম রফিক বরকত যারা নিজেদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের বাংলা ভাষার নাম বিশ্বের বুকে বিশেষভাবে পরিচিত করে তুলেছেন বায়ান্নর সেই দিন পিচঢালা পথ রক্তে লাল হয়েছিল বসন্তের শিমুল ফুলের সেই লালেই লেখা হয়েছিল আমাদের প্রিয় বাংলা অ আ ক খ পুরো গানে বিষয়টি গভীরভাবে ফুটে উঠেছে আমরা পারিনি তাই তাদের ত্যাগের গান কখনো ভুলে যাব না হুজুর পানির মতোই যেন এই ভাষাটাও পাক
মন বলে এই ভাষায় আমার মনে মিশে থাক। আমারও এক ভাষা আছে। শিল্পী জাহিন ইকবাল, আহনাফ আদিল, শাফি ও এম এম সামিন হাসান, গীতিকার বিলাল হোসেন নুরি, সুরকার সাইফুল্লাহ মনসুর। ভাষা আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির অনন্য নিদর্শন। আমরা যখন বাংলা ভাষায় কথা বলি তখন আল্লাহর মহিমায় মুগ্ধ হই। বাংলা ভাষার শীতল কীতল সুর আমাদের মুগ্ধ করে। এ ভাষা যেন অজুর পানির মতো পবিত্র ও মধুর মতো মিষ্টি, যেন আসমান থেকে অঝোর ধারার বৃষ্টি যা আমাদের তৃষ্ণা মেটায়। গানটিতে সুরে সুরে ভাষা ও ভাষার স্রষ্টা আল্লাহ তাআলার গুণগান করা হয়েছে। বাংলা ভাষায় আমরা কোটি কোটি মানুষ কথা বলে আসছি, এটা আমাদের প্রিয় ভাষা। এর সাথে আমাদের জীবন, আমাদের প্রাণের স্পন্দন মিশে আছে। আমরা আমাদের ভাষার প্রয়োজন হৃদয়ের গভীর থেকে অনুধাবন করি। নাম হলো তার বাংলা ভাষা, কি যে সুমধুর। আমারও এক ভাষায় আছে শীতল গীতল সুর, নাম হলো তার বাংলা ভাষা, কি যে সুমধুর। নাম হলো তার বাংলা ভাষা, কি যে সুমধুর। নাম হলো তার বাংলা ভাষা, কি যে সুমধুর।